স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে আমি একটা কিভাবে মাইক্রোওয়েভ মোশন সেন্সর সেটআপ করে নিতে হয় এবং এটার কি কি সেটিংস আছে পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি পুরো ভিডিওটি দেখে আমার সাথেই থাকবেন। তো এটি হচ্ছে একটি মাইক্রোওয়েভ মোশন সেন্সর। এই মোশন সেন্সরটি কীভাবে সেটআপ করতে হবে এবং এটার সেটিং কি আছে আমি পুরো বিষয়টা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো এটি হচ্ছে একটি মাইক্রোওয়েভ মোশন সেন্সর। এই পার্টটা হচ্ছে তার ইনপুট সাইড। দেখেন এখানে দুইটা তার আছে, একটা হচ্ছে লাল তার, একটা হচ্ছে কালো তার। এই লাল তারটি হচ্ছে আমাদের ইলেকট্রিসিটির সাথে সরাসরি আমরা ফেজের সাথে কানেক্ট করব, আর কালো তারটি হচ্ছে নিউট্রাল লাইনের সাথে কানেক্ট করব। আর এই পার্টটি হচ্ছে তার আউটপুট পার্ট, অর্থাৎ এই আউটপুট পার্টে আমরা একটা হোল্ডারের মাধ্যমে একটা লাইটকে কানেক্ট করব। ফলে মাইক্রোওয়েভ মোশন সেন্সরটা যখন সে মোশন সেন্স করবে তখন সাথে সাথে তার আউটপুটটা হাই হবে এবং এই পয়েন্টে থাকা যে কোনো এসি লোডকে সে অন অফ করতে পারবে। আমরা এখানে একটা লাইট লাগিয়ে আর কি এটাকে মোশন সেন্সরকে একটা সিকিউরিটি লাইট হিসাবে কনফিগার করব। আর এখানে তিনটা সেটিংস দেয়া আছে মাইক্রোওয়েভ মোশন সেন্সরের। এই সেটিংগুলোকে অ্যাডজাস্ট করে মাইক্রোওয়েভ মোশন সেন্সরের আউটপুটটাকে কন্ট্রোল করা যায়। তো এই পুরো বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা পিআইআর সেন্সর নিয়ে আগে কখনো যদি কাজ করে থাকেন তাহলে আপনারা জানবেন যে পিআইআর মোশন সেন্সরের দুইটা সেটিংস আছে, একটা হচ্ছে ডিস্টেন্স আর একটা হচ্ছে টাইম, অর্থাৎ তার আউটপুটটা কতক্ষণ সময় ধরে থাকবে, এটা হচ্ছে টাইম সেটিংস। আর একটা হচ্ছে ডিস্টেন্স, কত দূর পর্যন্ত সে কোনো প্রাণী অথবা মানুষকে সেন্স করবে, সেই ডিস্টেন্সটাকে আমরা অ্যাডজাস্ট করতে পারি। কিন্তু এখানে মাইক্রোওয়েভ মোশন সেন্সরের দেখেন তিনটা সেটিংস আছে, অর্থাৎ এখানে একটা অ্যাডিশনাল সেটিংস আছে যেটা হচ্ছে আমরা এই মাইক্রোওয়েভ মোশন সেন্সরটাকে দুইটা মোডে কাজ করাতে পারবো। একটা হচ্ছে ডে মোডে হচ্ছে আপনার শুধু দিন রাত 24 ঘন্টায় কাজ করবে। আর একটা হচ্ছে নাইট মোডে হচ্ছে শুধুমাত্র রাত হলেই সে কিন্তু কাজ করবে, দিনের বেলা সে কোনো কাজ করবে না, অর্থাৎ এই মোশন সেন্সরটাকে দিনের বেলা সে মোশন সেন্স করবে না। তো এটা হচ্ছে মাইক্রোওয়েভ মোশন সেন্সরের একটা অ্যাডিশনাল ফিচার। আর একটা সুবিধা হচ্ছে মাইক্রোওয়েভ মোশন সেন্সর সেন্সিটিভিটি কিন্তু অনেক হাই। পিআইআর সেন্সরের তুলনায় এই মাইক্রোওয়েভ মোশন সেন্সরের সেন্সিটিভিটি হাই এবং ফলস ট্রিগারিংটা পিআইআরের যেটা হয় বেশি হয় পিআইআর সেন্সরে, মাইক্রোওয়েভ মোশন সেন্সরে ফলস ট্রিগারিং অনেক কম হয়। এবার আমরা তার সেটিংসগুলো একটু দেখি। আমরা দেখুন প্রথম যে সেটিংসটা দেওয়া আছে একটা ভেরিয়েবল রেজিস্টার মাধ্যমে, এই ভেরিয়েবল রেজিস্টারটাকে ঘুরিয়ে আমরা টাইমকে কম বেশি করতে পারবো। অর্থাৎ আমরা যদি এই ভেরিয়েবল রেজিস্টারটাকে এই প্লাসের দিকে ঘুরাই, এখানে প্লাস মাইনাস দুইটা চিহ্ন দেওয়া আছে, আমরা যদি প্লাসের দিকে ঘুরাই তাহলে কিন্তু টাইমটা বাড়বে, মাইনাসের দিকে রাখলে টাইমটা কমবে। অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে যদি আমরা ঘুরাই তাহলে কিন্তু টাইম বাড়বে এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরালে টাইমটা কমবে। একই ওয়েতে সিমিলারলি এই ভেরিয়েবল রেজিস্টারটা দিয়ে আমরা ডিস্টেন্সটাকে কম বেশি করতে পারবো। সিমিলারলি এটা প্লাসের দিকে নিলে অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে নিলে ইনক্রিজ হবে মানে বাড়বে, আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি আমরা ঘুরাই তাহলে কমবে। আর সময়টা আমরা এটা 10 সেকেন্ড থেকে 7-8 মিনিট পর্যন্ত আমরা কিন্তু এই ভেরিয়েবল রেজিস্টারকে ঘুরিয়ে সেট করতে পারবো। আর ডিস্টেন্সটা হচ্ছে নর্মালি 7 মিটার থেকে 11-12 মিটার পর্যন্ত আমরা এই নবটাকে ঘুরিয়ে ডিস্টেন্সটাকে কম বেশি করতে পারবো। আর এটা হচ্ছে ডে নাইট মোডের সিলেকশন ভেরিয়েবল রেজিস্টার। দেখুন এখানে একটা সিম্বল আছে, এটা যদি আমরা ডান দিকে ঘুরাই তাহলে এটা ডে মোডে কাজ করবে, আর বাম দিকে ঘুরালে নাইট মোডে কাজ করবে। অর্থাৎ ডে মোডে যদি আমরা রাখি সেটা এটা 24 ঘন্টাই কিন্তু কাজ করবে, আর নাইট মোডে রাখলে শুধুমাত্র রাতের বেলায় এই মোশন সেন্সরটি অ্যাক্টিভ হয়ে কাজ করবে। তাহলে আমরা চলুন এবার কানেকশন প্রসেসটা একটু দেখি। কানেকশন প্রসেস আপনারা কিভাবে করবেন এটা আমরা একটু দেখি। তো আমরা যেটা করব এখানে এই লাইনের সাথে আমরা ফেজের কানেকশন দিব এবং এটার সাথে আমরা নিউট্রালের কানেকশন দিব। তাহলে আমি একটা এক্সটার্নাল ইলেকট্রিক তারের মাধ্যমে এখানে আমি সংযোগ করে নিচ্ছি। এখানে সরাসরি কিন্তু আমরা এসি কারেন্ট দিব, সুতরাং এসি কারেন্ট একটু বিপজ্জনক। তো আপনারা যারা এসি কারেন্টের অভিজ্ঞতা নাই তারা কেউ সরাসরি এই কাজটা করবেন না।
প্রয়োজনে যারা ইলেকট্রিসিটির কাজ জানে তাদের সহায়তা নেবেন, কারণ হচ্ছে সবার আগে সেফটি ফার্স্ট। আপনাকে অবশ্যই সেফটি মেনটেন করে কাজ করতে হবে। এবার আমরা এই আউটপুট পার্টের সাথে একটা হোল্ডারকে কানেক্ট করব, যাতে করে আমরা হোল্ডার কানেক্ট করে আমরা এখানে একটা লাইট দিব, অর্থাৎ মোশন সেন্সর যখন মোশন সেন্স করবে তখন লাইটটা কিন্তু অটোমেটিক জ্বলে উঠবে। এবার আমাদের কানেকশন দেয়া অলমোস্ট কমপ্লিট। আমরা এখানে একটা বাল্ব হোল্ডারের সাথে লাগিয়ে নিচ্ছি। আমাদের কানেকশন সম্পূর্ণ কমপ্লিট। এবার আমরা এই একটা প্লাগের মাধ্যমে অর্থাৎ এসি কানেকশনটা এই মোশন সেন্সরের মধ্যে আমরা কানেক্ট করব। দেখুন আপনারা, আমি প্লাগটিকে একটা এসি সোর্সের মধ্যে কানেক্ট করছি। প্লাগটাকে একটা এসি সোর্সের মধ্যে আমি কানেক্ট করছি। দেখুন, কানেক্ট করার সাথে সাথে কিন্তু প্রথমবার কিন্তু সে বাই ডিফল্ট লাইটটা জ্বলে উঠছে, অর্থাৎ প্রথমবার, অর্থাৎ ফার্স্ট টাইম আমরা যখন পাওয়ার কানেক্ট করবো সে কিন্তু লাইটটাকে অন করে দেবে, অর্থাৎ তার আউটপুটটাকে হাই রাখবে। তো আমি ভিডিওটা যাতে খুব বেশি বড় না হয় সেজন্য এখানে 15 সেকেন্ডের মতো টাইম সেট করে নিয়েছি। 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে লাইটটা অফ হয়ে যাবে। দেখুন, লাইটটা অফ হয়ে গেছে। এবার আমরা একটি মোশন ক্রিয়েট করে দেখব আসলে মোশন কীভাবে সেন্সরটি মোশনটাকে সেন্স করে। দেখুন আমি হাত নেওয়ার সাথে সাথে কিন্তু লাইটটা অন হয়ে গেছে। এই মোশন সেন্সরটার ভিতরে একটা রিলে থাকে, অর্থাৎ মোশনটা যখন সে সেন্স করবে সাথে সাথে সে রিলেটাকে ড্রাইভ করে এবং রিলের সাথে থাকা যে কোনো এসি লোডকে সে অন অফ করতে পারে। দেখুন আমি আবার দেখাচ্ছি। দেখুন, হাত নেওয়ার আগেই কিন্তু মোশন সেন্সরের উপরে হাত নেওয়ার আগেই কিন্তু সে মোশনটাকে সেন্স করে আউটপুটটাকে হাই করে ফেলছে, অর্থাৎ লাইটটাকে অন করে ফেলছে। এবার আমরা মোশন সেন্সরটাকে নাইট মোডে কনফিগার করে দেখব, অর্থাৎ এই ভেরিয়েবল রেজিস্টারটাকে, অর্থাৎ এই সেটিংসটাকে আমরা ঘুরিয়ে নাইট মোডে সেট করব। অর্থাৎ এটাকে যদি আমরা বাম দিকে ঘুরাই, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে সেটা নাইট মোডে সেট হবে এবং নাইট মোডে কীভাবে কাজ করে সেটা আমরা একটু দেখব। এই মাইক্রোওয়েভ সেন্সরটিকে আমি এখন কিন্তু নাইট মোডে সেট করে নিয়েছি, যার দরুন দেখুন হাত নাড়াচাড়া করলেও কিন্তু সে মোশন সেন্স করছে না, কারণ সে এখন দিনের বেলা সে যথেষ্ট পরিমাণ তার সেন্সরের মধ্যে আলো আছে, যার দরুন সে কিন্তু লাইটটাকে অন করছে না, অর্থাৎ সে মোশন সেন্স করছে না। এবার আমি যদি এই সেন্সরটার উপরে একটা কাপড় দিয়ে ঢেকে দিয়ে আমরা একটু অন্ধকার তৈরি করে দেখব যে আসলে নাইট মোডে সেন্সরটা কাজ করছে কিনা। দেখুন আমরা একটা কাপড় দিয়ে ঢেকে দেওয়ার সাথে সাথে কিন্তু লাইটটা অন হয়ে গেছে, অর্থাৎ নাইট মোডে এই সেন্সরটা কিন্তু কাজ করেছে। তো এইভাবে আপনারা মোশন সেন্সরটাকে সেট করে নিয়ে নাইট মোডে অথবা ডে নাইট দুটা মোডেই আপনারা কাজ করাতে পারবেন। এবং এটা আরেকটা সুবিধা হচ্ছে, আপনারা যদি নাইট মোডে সেট করে রাখেন তাহলে এখানে একটা লাইট না লাগিয়ে একটা অ্যালার্ম বা এসি অ্যালার্ম লাগিয়ে আপনারা এটাকে চোর ধরার যন্ত্র বা বাগলার অ্যালার্ম হিসাবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। আপনারা এই মাইক্রোওয়েভ মোশন সেন্সরটি দারাজ অথবা যে কোনো অনলাইন শপে কিন্তু সার্চ করলে পেয়ে যাবেন। আমি এটা দারাজ থেকে কিনে নিয়েছি, আপনারা দারাজ থেকেও চাইলে কিনতে পারবেন। আর আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, প্রত্যেকটা সেটিংস কিন্তু ঘুরিয়ে অল্প অল্প করে আপনাকে চেঞ্জ করে অ্যাডজাস্ট করে নিতে হবে, অর্থাৎ টিউনিং করে নিয়ে এই মাইক্রোওয়েভ মোশন সেন্সরটাকে মানে পুরো 100% সেট করে নিতে হবে। তো এই ছিল আজকের এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সহায়তা করবেন।